जय हिंद फ्रेंड्स, वेलकम टू आवर ब्लॉग चैनल। आज के आছি বেথুয়াডাহরি স্টেশন। আপনাদের উল্টো দেখাবে, ফ্রন্ট ক্যামেরায় আছি। তো স্টেশনে কি কি কাজ হচ্ছে, অমৃত ভারত প্রকল্পের আন্ডারে 6 আগস্ট এরও উদ্বোধন হয়েছে। তো চলুন পুরো স্টেশনটি ঘুরে দেখবো আর কোথায় কি কাজ হচ্ছে সেগুলো সম্পূর্ণ দেখবো। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটি ওয়াচ করবেন। এদিকে ঢুকছে শিয়ালদহ লালগোলা, প্রচুর প্যাসেঞ্জারের চাপ স্টেশনে। নদিয়া ডিস্ট্রিক্টের একটা বড় স্টেশন, কিন্তু কোনো উন্নতি এখনো দেখতে পাইনি। আর এটা 2 নম্বর প্ল্যাটফর্মে পুরনো শেড, এটাকে খুলে ফেলা হচ্ছে। সম্ভবত চিন্তাভাবনা অন্য কিছু আছে, যেহেতু অমৃত ভারত প্রকল্পের আন্ডারে স্টেশনটিকে জোড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিক থেকে তৃতীয় লাইন, এটা 1 নম্বর 2 নম্বর সোজা আপ ডাউন হয়, আর এদিকে এটা সিঙ্গেল পড়ে থাকে। এর সাইডে আর একটা লাইন করা হবে। বেথুয়াডাহরি স্টেশন বিশাল বড় প্ল্যাটফর্ম, বড় বড় গাড়ির স্টপেজ এখানে দিতে পারবে, অনেক বড়। তো এখানে যে ফাঁকা জায়গাগুলো ছিল এখানে সেট করার জন্য করা হচ্ছে কনস্ট্রাকশন, ঢালাই, মানে যে বেসটা তৈরি করে নেওয়া হচ্ছে, ফাউন্ডেশন। তারপর এখানে সব সেট করে দেওয়া হবে, মানুষজন দাঁড়াতে পারবে। প্যাসেঞ্জারদের প্রচুর অসুবিধা হয়, যার রোদ আর বৃষ্টি সমস্যা প্রচুর, যে কারণে শেডগুলোকে পুরো বাড়ানো হোক, অল প্ল্যাটফর্ম জুড়ে পুরো শেড লাগানো হোক। আশা করি হবে, যেহেতু অমৃত প্রকল্পের আন্ডারে আছে। আর ওইদিকে যে ওভারব্রিজটি আমি উঠেছিলাম উপরে, ওটা পুরো বেকার, ওটাকে খুলে মনে হচ্ছে ভবিষ্যতে চেঞ্জ করা হবে, আর স্ক্যালেটার লাগানো হবে, সব কিছুই হবে। অত্যাধুনিক স্টেশনের রূপ দেওয়া হবে, দেখেছেন আপনারা। এইদিকে রেলগেটে প্রচুর জ্যাম হয়, যে কারণে ভবিষ্যতে একে আন্ডারপাস বা ওভারব্রিজ কিছু করা হবে। এটা এন্ড পজিশন। আর এইদিকে রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের এখান থেকে ট্রেন অনেকটা সামনে গিয়ে ওদিকে দাঁড়ায়, দেখতে পাচ্ছেন বেথুয়াডাহরি স্টেশন। আর ওই সাইডে 2 নম্বর, ওদিকে আর একটা লাইন আছে, তৃতীয় লাইন 3 নম্বর। এদিকে রয়েছে রেলের প্রচুর এরিয়া, এদিকে সব বসতি বসে আছে, এগুলো রেলের জায়গাতে। এদেরকে নোটিশ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। বিশাল বড় প্ল্যাটফর্ম, হাঁটতে থাকলে শেষ হবে না। এদিকে দেখতে পাচ্ছেন পুরনো সেটগুলোকে খুলে ফেলা হচ্ছে, এগুলো ব্যবহার করা হয় না। অনেকটা আউটে 22 বগি 24 বগি ট্রেনগুলো যখন আসবে এগুলোর প্রয়োজন হবে, সেই অনুযায়ী লাইনের প্রয়োজনীয়তা বুঝে একদম স্ট্রেট। স্টেশনে প্রচুর কাজ হবে, এর জন্য সাইডে এরিয়া নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক রডও অনেক কিছু এসছে, যাবতীয় ইনস্ট্রুমেন্ট। 2 সাইডে রেলের পরে রয়েছে প্রচুর জায়গা, রেল চাইলে অনেক কিছু করতে পারে। 2 দিকে যে কোনো দিকে বাড়িয়ে স্টেশনটিকে অত্যাধুনিক করবে, অবশ্যই সেটা করবে। এদিকে শেডগুলোকে খুলে ফেলা হয়েছে, যেগুলোর প্রয়োজন নেই, কারণ এগুলো পিছনের দিকে না, এদিকে ট্রেন থামে বা এখানে দাঁড়ায়, কিছুই হয় না, সামনের দিকে এগিয়ে যায় ট্রেন। স্টেশন প্ল্যাটফর্মের কিছু কিছু গাছপালাগুলোকে কাটা হয়েছে, ওদিকে দেখলাম। বেথুয়াডাহরি স্টেশনের লুক কত সুন্দর। বন্ধুগণ, বিভিন্ন বড় বড় দূরপাল্লার ট্রেন বিভিন্ন সাইডের তার
স্টপেজ হবে এই বেথুয়াডাহরি স্টেশন। সামনের দিকে দেখতে পাচ্ছেন ওদিকে চলে যাচ্ছে আমাদের বেলডাঙ্গার উপর দিয়ে বহরমপুর হয়ে লালগোলার দিকে। আর এছাড়াও নসিপুর ব্রিজ কমপ্লিট হওয়ার মুখে, তো বিভিন্ন ট্রেন ওই দিক থেকে উত্তরবঙ্গগামী বা যে কোনো সাইডে চলে যেতে পারবে। আর এদিকে যাচ্ছে একদম সোজা শিয়ালদার দিকে। এই ফুটওয়ে ওভারব্রিজটা অনেক পুরনো, এটাকে আশা করা যায় ভেঙে ফেলা হবে, দিয়ে নতুন একদম সুন্দর স্কোয়ার শেপ সাইজে যেমন বিভিন্ন স্টেশনে দেখি স্কেলেটার লাগানো থাকে সবকিছু হয়, সেইভাবে অবশ্যই তৈরি করা হবে। এদিকে দেখতে পাচ্ছেন শেডের জন্য করা হচ্ছে যে ফাউন্ডেশনের কাজ, এখানে সেট করা হবে। পুরো জায়গাতে প্রচুর রোদ, তার বলার মতো না। দেখতে পাচ্ছেন এইরকমই পুরো 1 নম্বর প্ল্যাটফর্মকে ঘিরে দেওয়া হবে শেড দিয়ে, যাতে মানুষের কোনো রকম যাত্রী অসুবিধা না হয়, বৃষ্টিতে না ভেজে বা রোদের মধ্যে না থাকতে হয়, সুন্দর বাতানুকূল পরিবেশ তৈরি করা হবে। বন্ধুগণ, আপনারা জানেন যে এই নসিপুর রেল ব্রিজের যে কাজ চলছে আমাদের মুর্শিদাবাদে, সেই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে চলে যাবে একদম দূরপাল্লার গাড়ি, যেমন শিয়ালদা থেকে অনেক গাড়ি এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে দেওয়া হবে, যেগুলো জঙ্গিপুরের উপর দিয়ে ফারাক্কা হয়ে মালদার উদ্দেশ্যে যেতে পারবে, এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। সেই কারণে এই যে গাড়িগুলো চালানো হবে, সেই গাড়ির স্টপেজ, বিভিন্ন স্টপেজ এই বেথুয়াডাহরি রেল স্টেশনেও পড়বে। কারণ বেথুয়াডাহরি রেল স্টেশন আমরা দেখেছি অনেক বড় প্ল্যাটফর্ম, প্রচুর বড়, মানে আর কি যে সমস্ত ছোট লোকাল ট্রেনগুলো অ্যাকচুয়ালি এখন ঢোকে সেইগুলো অনেকটা সামনের দিকে এগিয়ে আসে, পিছনের দিকে জায়গাটা পুরো বেকার পড়ে আছে। যে 24 বগি আর 22 বগি যে সমস্ত বড় বড় দূরপাল্লার ট্রেনগুলো আছে, সেগুলো খুব সহজেই এই প্ল্যাটফর্মে এঁটে যাবে। তাই আশা করা যায় এই প্ল্যাটফর্মে অনেক রেলের স্টপেজ আমরা দেখতে পাবো। আর স্টেশনের সামনে অনেকটা জায়গা দেখলাম আমি, প্রচন্ড জায়গা শর্ট মনে হচ্ছে, মানে এত প্রচুর পরিমাণে দোকানপাট, সেগুলোকে ধীরে ধীরে সামনে থেকে সরানো হবে। যে পরিমাণ স্ট্রাকচার মানে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে ছবিটি আপনারা দেখলেন রাখা হয়েছে, তো সামনের দিকটা অনেকটা খালি স্পেস থাকবে। আর বাড়ানো হবে প্ল্যাটফর্ম, সাইডে 4 নম্বর প্ল্যাটফর্ম হতে পারে, ভবিষ্যতের প্রয়োজন অনুযায়ী অনেক কিছু হবে। যদি দূরপাল্লার গাড়ি দাঁড় করানো হয় তবে অবশ্যই প্ল্যাটফর্মের সংখ্যা বাড়ানো হবে। আর সাইডে চলছে গাছপালা কাটা, আপনারা দেখতে পেলেন। আর এইদিকে যে সমস্ত বস্তি বা জায়গাগুলো দখল করে মানুষজনরা অনেকদিন ধরে বসবাস করছে, দোকানপাট রয়েছে, সেগুলো ধীরে ধীরে তুলে দেওয়া হবে, তাদেরকে নোটিশ করা হয়েছে। আর পুরো স্টেশন জুড়ে চলছে যে সেট তৈরি করার কাজ, ফাউন্ডেশনের কাজ চলছে এখন। তো মানে প্রচন্ড বড় প্ল্যাটফর্ম, যেখানে কোনো রকম অনেক শেড যেমন আমরা বহরমপুর স্টেশনে দেখতে পাই, মুর্শিদাবাদ স্টেশনে দেখতে পাই, সেরকম পরিস্থিতি নেই। এখানে 2-3টে শেড বা 1-2টো শেড এরকমই রয়েছে, বাকিগুলো ফাঁকা জায়গা, বৃষ্টি হলে ভিজতে হয়, না হলে প্রচন্ড অসুবিধা হয়। ওখানে রোদেও প্রচন্ড সমস্যা হয়, আমি গিয়ে দেখলাম এত পরিমাণ রোদ, দাঁড়ানো যাচ্ছে না কোথাও। নদিয়া ডিস্ট্রিক্টের একটা গুরুত্বপূর্ণ স্টেশন, এই যে স্টেশন, এই স্টেশনে অনেক যাত্রীর চাপ হয়, এখানে প্রচুর মানুষজন এখান থেকে ওঠে, তাই বুঝতে পারছেন কতটা গুরুত্বের। তাই ভবিষ্যতে একে অনেক উন্নত করা হোক, আমরাও এটাই চাই। অনেক বন্ধুরা বলছিলেন যে রানাঘাট স্টেশনে নাকি দূরপাল্লার গাড়ির স্টপেজ হবে না, তো সেটা এখন আমরা বলতে পারছি না, কারণ এটা রেলের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। প্রয়োজন হলে সেখানে দাঁড় করাবে, আর যদি স্টপেজ না দেওয়ার হয় সেখানে দেবে না। আশা করা যায় দেবে, কারণ এমন একটা গুরুত্বপূর্ণ স্টেশন যেখান থেকে অনেকগুলো সাইডে লাইন আলাদা হয়েছে, সেখানে আশা করা যায় দেওয়া হবে। সেই রকম কাঠামো ভবিষ্যতে তৈরি করা হবে। তাই বেথুয়াডাহরি, তারপরে কৃষ্ণনগর, আমাদের এদিকে রয়েছে বহরমপুর, এইভাবে বিভিন্ন স্টেশনে গাড়িগুলোকে দাঁড় করানো হবে। সেরকম কোনো কাজ এই প্ল্যাটফর্মে হচ্ছে না, অনেক বন্ধুদের রিকোয়েস্টের পরে ভিডিও করতে এসেছি আমি। তো আশেপাশে কিছু গাছপালা কাটা হয়েছে, আর বস্তি যেগুলো আছে আর দোকানপাট আছে তাদের নোটিশ দেওয়া হয়েছে ওঠার জন্য। আমি ওখানে খবর নিয়ে শুনলাম। তো প্ল্যাটফর্ম অবশ্যই উন্নত করা হবে। 6 আগস্ট যেহেতু এই অমৃত প্রকল্পের শুভ সূচনা হয়েছে, তাই আপনারা পুরো ভিডিওটি ওয়াচ করলেন, তার জন্য ধন্যবাদ।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইরকমই বিভিন্ন স্টেশনের ভিডিও আমি বানাতে থাকি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।